আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করছি সকালে ভালো আছেন। সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব প্রথমবার শেফস টেবিল ফুড কোর্ট ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে। শেফস টেবিল কোর্টসাইডটা ঢাকার নতুন বাজারের আমেরিকান এম্বাসির অপোজিটে 100 ফিট রোডে অবস্থিত। 100 ফিট রোড দিয়ে যেতে থাকলেই ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এর নতুন ক্যাম্পাসের একটু সামনে গেলেই এটি দেখা যায়। এখানে যাওয়ার আগে আমার কোনো ধারণাই ছিল না এই জায়গাটি সম্বন্ধে। আমরা এখানে ফ্যামিলি সহ এসেছিলাম। আমার ভাসুর ও তার ফ্যামিলি দেশের বাইরে থাকে, তো তারা এসেছিল বাংলাদেশে বেড়াতে। তখন আমরা ভাবছিলাম যে কোথায় যাওয়া যায় যেখানে আসলে পরিবেশটাও ভালো হবে, ইউনিক কিছু খাবারও খেতে পারবো, আবার বাচ্চারাও আনন্দ পাবে। এখানে প্রথমেই গাড়ি পার্কিং করে আমরা বাচ্চাদের প্লে জোনে কোর্ট সাইডে চলে গেলাম। যেহেতু আমাদের সাথে দুটো বাচ্চা ছিল, এরা আসলে প্রথমে খেলাধুলাই করতে চাচ্ছিল। এখানে অনেকগুলো রাইড রয়েছে, তাই টিকিট হচ্ছে 300 টাকা করে। নিয়মটা হচ্ছে একজন বাচ্চার সাথে একজন গার্ডিয়ানও ঢুকতে পারবেন। তাছাড়া 3 থেকে 9 বছরের বাচ্চাদের জন্য সবগুলো রাইডস মিলে একটা প্যাকেজ ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তাহলে আপনাকে আর আলাদা আলাদা করে টিকিট কিনতে হবে না। এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডস রয়েছে। এখানে বড় একটি স্লিপার রয়েছে, হেলিকপ্টার রাইডস, ট্রেন, জাম্পিং হাউস সহ অনেকগুলো রাইডস ছিল, যা আমাদের বাচ্চারা ও আমরাও খুব এনজয় করেছি। আসলে ঢাকার কাছাকাছি এরকম বড় একটা প্লে জোন পাবো কখনো ভাবতেই পারিনি আমি যাওয়ার আগে। গিয়ে তো আমি পুরাই অবাক। এখানে বড়দের জন্য বিশেষ কিছু ব্যবস্থা রয়েছে, দোলনা রয়েছে কতগুলো বড় বড়। আর সব থেকে বড় কথা হচ্ছে কোর্ট সাইডটা ভীষণ পরিষ্কার ছিল। দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চারা খুবই এনজয় করছে। শুধু বাচ্চারা না, আমরা বড়রাও বেশ এনজয় করেছিলাম। এখানে যে ট্রেনটা রয়েছে এটা আসলে একটু বড় সাইজেরই, শুধু বাচ্চারা না, সাথে গার্ডিয়ানও উঠতে পারবে। এর জন্য আমরা আলাদা টিকিট কেটেছিলাম। এছাড়া জাম্পিং হাউসে আমরা অনেক মজা করেছি, বাচ্চারা অনেক মজা পেয়েছে। সাথে জাম্পিং হাউসে অনেকগুলো অন্যান্য বেবিদের সাথে বাচ্চাদের বন্ধুত্ব হয়ে গিয়েছিল। ট্রেন জার্নিটা আমি সত্যি খুবই এনজয় করেছি। আমার কাছে মনে হচ্ছিল যেন আমি ছোটবেলায় ফিরে গিয়েছি এরকম।
খেলাধুলা শেষ হবার পর আমাদের ভীষণ ক্ষুধা লেগে যায়। এরপর আমরা ফুড কোর্টে খেতে গেলাম। আমরা একটা তুর্কিশ প্লেটার ও বিরিয়ানি নিয়েছিলাম। এখানে দুটি ফুড কোর্ট রয়েছে এবং একটি ফুড কোর্ট থেকে আরেকটি ফুড কোর্টে যাওয়ার জন্য লম্বা একটা ব্রিজ রয়েছে। ফুড কোর্টটা আসলে এত সুন্দর লেগেছে আমার, এর পরিবেশটা, এবং বাইরেও বসার জন্য কিছু প্লেস রয়েছে। যদি আপনি খোলা জায়গায় বসে খাবারটা এনজয় করতে চান সেটাও পারবেন। আমরা একটা তুর্কিশ প্লেটার ও বিরিয়ানি নিয়েছিলাম। খাবারগুলো সত্যি খুব ভালো ছিল এবং দুপুরবেলা ভীষণ ভিড় ছিল, আমরা প্রায় জায়গায় পাচ্ছিলাম না বসার জন্য। এখানে আমাদের খাবার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এরপর আমরা শেফস টেবিলের ভিতরের মিনি পার্কটা ঘুরে দেখছিলাম। এখানে ছোট একটা পার্ক রয়েছে এবং এখানে মেলার মতো বসেছিল, কয়েকটি স্টল বসেছিল। এখানে ঘুরতে ঘুরতে আমরা একটা ঘোড়া দেখতে পেলাম। তো বাচ্চাটাকে অনেক রিকোয়েস্ট করতেছিলাম যে তুমি ঘোড়া রাইড করবে কিনা, কিন্তু সে উঠতেও চাচ্ছিল আবার ভয়ও পাচ্ছিল। এরপর আমরা কোর্ট সাইডের ভিতরে একটা আপুর চায়ের দোকানে গেলাম। আপুটা অসম্ভব দারুণ ভালো চা বানায় বলতেই হবে। এখানে আমরা মালাই চা অর্ডার করি। আমি আসলে দেখছিলাম পুরোটার সময় আপুটা কিভাবে চা বানাচ্ছে। এখানে মালাই দিয়ে দেওয়ার পর চায়ের ভিতর ডেকোরেশনের জন্য চায়ের উপরে কিছু বাদাম কুচি ও আনার দানা ছিটিয়ে দিয়েছিল আপুটা। চাটা ভালো ছিল, তবে আমার কাছে প্রাইসটা একটু বেশি লেগেছে। চা খাওয়ার কিছুক্ষণ পর আমরা একটু বিশ্রাম নিয়ে হাঁটাহাঁটি করে আবার ডাবও কিনেছিলাম বেশ কয়েকটা। এই তো এরপর সারাদিন ঘোরাঘুরি শেষে প্রায় বিকালের দিকে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। চা খাওয়ার পর আমি আসলে কাপগুলো খুব যত্ন সহকারে গাড়িতে করে বাসায় নিয়ে এসেছিলাম। এগুলো পরে আমি পেইন্ট করে বাসার ডেকোরেশনের জন্য লাগিয়েছিলাম। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমাকে একটা লাইক দিয়ে দেবেন এবং আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।